নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি রেইকি ওয়ার্ল্ড থেকে রেইকি ক্রিস্টাল রেকি এবং করুণা রেকি রেজিস্টার্ড মাস্টার টিচার ডক্টর মানস ঘোষ বলছি। বন্ধুগণ, আজকে আমি আকুপ্রেশারের কয়েকটি পয়েন্ট দেখাবো, যে পয়েন্টগুলি ব্যবহার করলে আপনারা জ্বর, সর্দি, কাশি থেকে নিষ্কৃতি লাভ করবেন। তো বন্ধুগণ, ভিডিওটি এগিয়ে নিয়ে যাওয়ার আগে আপনাদের কাছে প্রত্যেক দিনের মতো আজও নিবেদন জানাচ্ছি যে যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এইভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই আশা আপনাদের কাছে আমি রাখছি। বন্ধুগণ, প্রথমে আমি জ্বরের পয়েন্টটি আপনাদের সামনে দেখাচ্ছি। আমাদের এই যে কোনো একটি হাতে আপনারা দেখুন, আমি পিছন দিক রেখেছি। এই পিছন দিকের এই যে আঙুলটা দেখতে পাচ্ছেন বুড়ো আঙুলের পাশে, ইন্ডেক্স ফিঙ্গার, এই ইন্ডেক্স ফিঙ্গারে দেখুন প্রথম যে ফোল্ড, এই যে ফোল্ডটা প্রথম ফোল্ড, এটা হচ্ছে সেকেন্ড ফোল্ড। প্রথম ফোল্ড থেকে আমরা এই যে নেলটা যেখানে নেলের যে শেষ প্রান্ত, এখান থেকে আমি একটি রেখা টানছি। এইভাবে আমি রেখা টেনে নিয়েছি। তো আমাদের প্রথম পয়েন্টটা হবে জ্বরের এইখান থেকে, অর্থাৎ প্রথম যে ভাঁজটা দেখতে পাচ্ছেন এই ভাঁজ থেকে একটু উপরে, এর আশপাশে আপনারা যদি জিম্মি না থাকে তাহলে এর আশপাশে আপনারা দেশলাই কাঠি দিয়ে দেখবেন কোন জায়গায় ব্যথা অনুভব করছেন। একটা ডিফারেন্ট টাইপ অফ পেন আপনারা এই জায়গায় অনুভব করবেন। এর আশপাশটা যেখানে আপনারা এই অনুভব করবেন সেখানে সেই পয়েন্টটাকে আপনারা ইন্ডিকেট করবেন। এই একটা পয়েন্ট আমি জ্বরের দিলাম। আরও একটা পয়েন্ট, পরের পয়েন্টটা ইন্ডিকেট করা খুব সোজা। আমরা সোজাসুজি এখান থেকে বেরিয়ে এলাম। দ্বিতীয় যে ভাঁজটি পড়ছে দেখুন, আমি এখানে ব্ল্যাক কালার দিয়ে আমি বুঝিয়ে দিয়েছি। দ্বিতীয় যে ভাঁজটা পড়ছে এই ভাঁজের, এই যে দ্বিতীয় ভাঁজ, এই দ্বিতীয় ভাঁজের এই কোণে, একেবারে কোণে। এই তো আমি এখানে দুটো পয়েন্ট দেখালাম, এবং আমরা আরও একটি পয়েন্ট দেখব যেটা হচ্ছে সর্দির ক্ষেত্রে কাজে লাগবে। সেটা হচ্ছে এই যে আঙুলটা দেখতে পাচ্ছেন মধ্যমা, এই মধ্যমা থেকে আবার আমরা লিটল ফিঙ্গারের দিকে, যেদিকে লিটল ফিঙ্গার সেই দিকে আমরা এখান থেকে আরেকটি রেখা টেনে নিচ্ছি। দেখুন লাল আমরা রেখা টেনেছি এখান থেকে। এইবারে দ্বিতীয় যে ভাঁজটা, এটি হচ্ছে প্রথম ভাঁজ, এটা হচ্ছে দ্বিতীয় ভাঁজ। এই দ্বিতীয় ভাঁজে আমি ব্ল্যাক, দেখুন এই যে আমি লাল সরল রেখা টেনেছি, এই যে ভাঁজটায়, এই দ্বিতীয় ভাঁজের এই জায়গায় আমি একটা ব্ল্যাক কালার করে দিয়েছি। এই হয়ে গেল সর্দি। তাহলে আমাদের জ্বরের আমি দুটো পয়েন্ট দেখালাম, সর্দির একটি পয়েন্ট দেখালাম। এবারে সর্দির সঙ্গে যদি কাশি থাকে তাহলে সেই পয়েন্টটি এবারে এইভাবে আমরা দেখব। আগে আমি হাতের পিছনে দেখছিলাম, এবারে দেখুন আমরা সামনের দিকের একটি পয়েন্ট আমি ইন্ডিকেট করেছি। এই পয়েন্টটি হচ্ছে, দেখুন এখান থেকে বেরিয়ে আসবেন সোজা, বেরিয়ে এসে কিছুটা নিচে, এখানেও দেখবেন ডিফারেন্ট টাইপ অফ একটা পেন পাবেন। এই জায়গাটা দেখুন আমি ব্ল্যাক কালার দিয়ে ইন্ডিকেট করে দিয়েছি, দেখতে পাচ্ছেন।
এটি হচ্ছে কাশির পয়েন্ট। তাহলে জ্বর, সর্দি, কাশি। আমি জ্বর, সর্দি, কাশিতে আমি দেখালাম, জ্বরে দেখালাম এই দুটি পয়েন্ট, এখানে এবং এখানে দুটি পয়েন্ট আমি দেখালাম। জ্বরে জানবেন ইন্ডেক্স ফিঙ্গার, আর সর্দিতে তার পাশে মধ্যমা। তাহলে জ্বর এবং সর্দি দুটোই আমরা এই হাতের অর্থাৎ পামের পিছন দিক ইন্ডিকেট করেছি, আর কাশির ক্ষেত্রে আমরা সামনে ইন্ডিকেট করেছি। তাহলে আমরা জ্বর, সর্দি, কাশি পেয়ে গেলাম। সামনে এই দেখুন, কাশিতে এই সামনে, অর্থাৎ ফার্স্ট যে ফোল্ড তা থেকে একটু নিচে যে জায়গায় একটু ডিফারেন্ট টাইপ অফ পেন পাবেন সেই জায়গা। এরপরে যদি কারো হাঁচি থাকে, সেক্ষেত্রে আমি এখানে দেখুন নাকের পয়েন্ট আমি নিয়েছি, এই নাকের পয়েন্টে এইখানে আপনারা লাল কালি দিয়ে রেখে দেবেন। এই জায়গাটা হচ্ছে নাক, এখানে লাল কালি দিয়ে রাখতে পারেন। তো এই পয়েন্টে আমি যে পয়েন্টগুলো দেখালাম জ্বর, সর্দি এবং কাশির জন্য, সেখানে আমরা মেথি সিড ব্যবহার করব। আমাদের ধরুন একটি পয়েন্ট আমরা নিচ্ছি, যে কোনো একটি পয়েন্টে আমি নিয়ে দেখিয়ে দিচ্ছি। ধরুন এই পয়েন্টটায় আমি লাগাবো, এখানে যে পয়েন্টটা আমরা পেয়েছি এই আঙুলের যে পয়েন্ট আমি পেয়েছি এইখানে দেখতে পাচ্ছেন, আমি এইখানটায় লাগিয়ে রাখবো। এই দেখুন মেথি সিড আমি লাগিয়েছি, এই মেথি সিডটা আমি এইখানে লাগিয়ে রাখলাম। তাহলে আমরা একটি পেপার টেপে, এটিকে বলে পেপার টেপ, যাতে আমি এই মেথি লাগিয়েছি, এই পেপার টেপে আমি কয়েকটি মেথি দানা দিয়ে এটি 6 থেকে 8 ঘন্টা লাগিয়ে রাখব। ঠিক একইভাবে অন্যান্য পয়েন্টেও আমরা এইভাবে মেথি সিড ব্যবহার করব। তো বন্ধুগণ, আজকে আমি জ্বর, সর্দি এবং কাশি এ সম্পর্কে আপনাদের জানালাম। ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক দেবেন এবং বন্ধুবান্ধবদের কাছে এটি শেয়ার করবেন। তো আপনারা যদি কেউ রেকি শিখতে আগ্রহী হন, রেকিতে এই সর্দি কাশি সুন্দরভাবে সারানো যায়, তো রেকি শিখতে যদি আগ্রহী হন তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অথবা ওই নাম্বারের হোয়াটসঅ্যাপেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি রেকি ছাড়াও রেকির সঙ্গে সঙ্গে আমি শিখিয়ে থাকি ক্রিস্টাল রেকি এবং করুণা রেকি, এটা শিখিয়ে থাকি। যারা আমার কাছে রেকি শেখেন তাদের আমি একজন আকুপ্রেশার এক্সপার্ট হিসাবে তাদেরকে আকুপ্রেশার শিখিয়ে দিই, এবং সঙ্গে সঙ্গে প্রাণিক হিলিং উইদাউট এনি ফিস আমি শিখিয়ে থাকি। আমি মাস্টার চুয়াকক সুয়ের অরিজিনাল যে সংস্থা, সেখান থেকে এই বিদ্যাটি লাভ করেছি, অর্থাৎ প্রাণিক হিলিং এটি আমি শিখেছি। আপনাদের সেটি উইদাউট এনি ফিস শিখিয়ে দেব। শুধুমাত্র আমি একটি ফিস নিই, সেটি হচ্ছে রেকির ক্ষেত্রে। তো আজ এই পর্যন্তই। আপনারা সুখে থাকুন, ভালো থাকুন, এই আশা রেখে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। নমস্কার।